আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বাগানবিলাসুকে। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কয়েকদিন আগে কিছু ডাটা বা ডেঙ্গা, আমরা যেটাই বলি, কিছু হারভেস্ট করেছিলাম। তো এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা আমাদের ভিডিওটা দেখুন। আর এই যে আমরা চলে আসলাম আমাদের গ্রিন হাউসের ভিতরে। আর এইখানে এই যে ডাটাগুলা আমাদের ওইভাবে আসলে হয় নাই, তো যতটুকু হয়েছে অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এগুলো আমরা আজকে তুলে ফেলবো, তা না হলে শক্ত হয়ে যাচ্ছে, পরে দেখা যাবে খাওয়া যাবে না। তো সেজন্য আমরা এগুলো তুলে ফেলবো। আর এই যে দেখুন, এবার আসলে কোনো সবজি তেমন ওইভাবে ধরা দিইনি, অর্থাৎ তেমন ফলন হয়নি। আলু থেকে শুরু করে সব সবজিরই প্রায় কী অবস্থা। যাই হোক, কিছু করার নেই, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা কিছু ডাটা হারভেস্ট করি, আপনারা আমাদের সাথে থাকুন। আর এই আর কি। তো যাই হোক, এই যে দেখুন চলে এসেছি আমরা। এই যে আপনাদের ভাইয়া এই যে ডাটাগুলো তুলে নিচ্ছেন। এই যে দেখুন, ডাটাগুলো তো আমরা অলরেডি খেয়ে ফেলেছি। তো অনেক স্বাদ হয়েছিল আসলে গার্ডেনের ডাটা। আর পাতাগুলো দিয়ে শাক ভাজি খেয়েছি, অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আসলে যখন অল্প থাকে তখন মনে হয় যে কোনো জিনিসের স্বাদ আরও বেড়ে যায়। আসলে দেখা যাক কী হয় গার্ডেনের অবস্থা। এবার তো আর ঠান্ডা পরে গিয়েছেই বলা যায়, তো আর কিছু করার নেই। তবে যা টুকটাক আছে গার্ডেনের মধ্যে এগুলো আস্তে আস্তে তুলে ফেলবো। এই যে দেখুন, এই যে দেখুন, মানে অল্প একটা এক গাছ করে বেশ কয়েক গাছই, বেশ ডাটা একদম কমও না, মানে এই যে আমাদের এক তরকারি হয়ে যাবে। এই যে দেখুন, তো এগুলো কিন্তু এমনি দেখতে কম মনে হলেও কাটার পরও কিন্তু ঠিক আছে, কমে গিয়েছে, কিন্তু তারপরেও মানে ডাটাগুলো কয়েকটা ডাটা কিন্তু ভালোই মোটা হয়েছে। তো দেখা গিয়েছে এগুলা মানে খারাপ না, ভালোই, এই আর কি। যে দেখুন, তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো জানাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো যাই হোক, দেখুন আপনারা আমাদের সাথে থাকুন। এই যে দেখুন, মাশাআল্লাহ ভালোই লাগছে নিজের গার্ডেন থেকে তোলা জিনিস। এই যে দেখুন, ডাটাগুলো কিন্তু অনেক হৃষ্টপুষ্ট। এই দেখুন, আসলেই ভালো লাগে গার্ডেনের সবজি ফলমূল যাই যতটুকু হয় অল্প হলেও ভালো লাগে। তো আপনারা দেখুন আমাদের আজকের ভিডিওটা। এই যে দেখুন, গ্রিন হাউস থেকে তুলেই পাশে নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন, আপনাদের ভাইয়া হাতে নিয়ে আছেন, এই আর কি। এই যে দেখুন ডাটাগুলো, মাশাআল্লাহ কয়েকটা ডাটা ভালোই মোটা হয়েছে, আর কয়েকটা কিছু ছোটো ছোটো মানে চিকন চিকন, কিছু করার নেই। এই যে দেখুন আপনারা, এই যে আমরা নিয়ে রেখে দিলাম। আসলে এই বছর অনেকেরই আসলে কারো কারো হয়েছে, কারো কারো একদম কমও হয়েছে গার্ডেনের সবজি আর কি, এই অবস্থা। তো সবাই দেখুন প্লিজ, আমাদের ভিডিওগুলো দেখবেন। আর এই যে মাশাআল্লাহ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।